হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। nrtfirms লিমিটেডের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সো বাইরে বৃষ্টি হচ্ছে, যার জন্য আমি আজকে ছাদে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে ছাদের মধ্যে আমাদের পাখিগুলো কীরকম থাকে এবং ছাদের পরিবেশটা কীরকম থাকে। আর আজকে অনেকগুলো প্ল্যান ছিল, বাট বৃষ্টির কারণে হয়তো বা কিছুই করা হবে না। বাট আপনাদের সাথে যদি আমি বৃষ্টির সিচুয়েশনটা শেয়ার করতে পারি, তাহলে আপনারা বুঝবেন যে পাখিগুলো এখন হয়তো বা আগের থেকে ভালো আছে। কারণ আগে কিন্তু আমাদের কোনো শেডিং নেট লাগানো ছিল না। তো রাখি এদিকে দাঁড়ান, আমি আপনাদেরকে দেখে বৃষ্টি এখন একটু কমে গেছে আগের থেকে, বাট আগে আর একদম বেশি ছিল। তো দেখেন এই হচ্ছে আমাদের পাখিদের অবস্থা। এই যে উপর থেকে শেডিং নেট, ডাইরেক্ট কোনো বৃষ্টি আসে না, বাট সাইড থেকে যে বৃষ্টিগুলো আসে ওগুলোতে কিন্তু পাখিগুলোর তেমন সমস্যা হবে না। আর এই সাইডটাতে আমাদের একটু সিমেন্ট দিয়ে ভরাট করা লাগবে, কারণ উপর থেকে যে পানিটা জমে ওটা কিন্তু ওই সাইড থেকে আসে। সো এটা তেরপাল বা কোনো প্রোটেকশন দিয়ে ঠিক করা সম্ভব না, এটা সিমেন্ট দিয়ে একদম ভরাট করে দিতে হবে এই সাইডটা। আর হাঁসদের জন্য আজকে একদম খুশির দিন, কারণ হচ্ছে আপনার হাঁসগুলো বৃষ্টি অনেক পছন্দ করে। দেখেন, আমি ভিতরে যাওয়ার আগে আপনাদেরকে বাইরে আমাদের গাছগুলোর একটু আপডেট দিই, দেন হচ্ছে আমরা ভিতর থেকে আইসা দেন আপনাদেরকে আরও জিনিসগুলো দেখাবো আস্তে আস্তে। সো আমি যদি এই সাইডে আসি, দেখেন এই সাইডে আমাদের ফল গাছটা ফলের ভারে একদম এক সাইডে হেলে গেছে। সো এটাকেও একটা সাপোর্ট দিয়ে দিতে হবে। দেন এই সাইডে আমাদের নয়নতারা গাছগুলো আছে। ফ্লাওয়ার গাছগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, বৃষ্টির মধ্যে যখন ভিজে থাকে তখন কিন্তু আরও ভালো লাগে। এই যে দেখেন ওই জায়গায় একটা দোয়েল পাখি আছে আমাদের। আপনি যখন একটা ন্যাচারাল পরিবেশ তৈরি করে দিবেন, তখন কিন্তু বাইরে থেকে অনেক পাখি অ্যাট্রাক্ট হবে আপনার এখানে। সো আমাদের এখানে এই গাছগুলোকে ইনডিসিপ্লিন অবস্থায় রাখা আছে, বাট এগুলোকে আমরা আস্তে আস্তে ডিসিপ্লিনে নিয়ে আসবো, অর্থাৎ সুন্দর করে সাজানোর চেষ্টা করব, যে সবগুলোকে অর্গানাইজ ওয়েতে রাখবো। এই যে দেখেন এখানে চড়ুই পাখি আছে একটা। সো বৃষ্টির মধ্যেই কিন্তু পরিবেশটা এমনি অনেক সুন্দর লাগে, তার মধ্যে যদি আশেপাশে পাখি থাকে তাহলে কিন্তু আরও ভালো লাগে। আর এই সাইডগুলোতেও কিছু ফ্লাওয়ার গাছ আছে। আমাদের যে গাছগুলো আছে তার মধ্যে ল্যান্টেনাসে দেখছিলেন অনেকগুলো ফ্লাওয়ারিং হয়েছিল। সো বেশিরভাগ ফ্লাওয়ার থেকে কিন্তু বীজ হয়ে স্টার্ট হয়েছে, দেখেন। তো এইগুলো থেকে আবার আমরা নতুন কিছু প্লান্টস পাবো ইনশাল্লাহ। আর যেহেতু এখন বৃষ্টি হইতেছে, একটু পরে আমি সবগুলো পানিগুলো ফেলে দেবো। দেখেন এই যে আমাদের অনেক দিন হয়েছে এই গাছগুলো লাগানো হয়েছে, ঠিক আছে, যার কারণে হচ্ছে আপনার এই মাটিগুলোর যে পানি পাস করার ক্ষমতা সেটা আস্তে আস্তে কমে যেতেছে, অর্থাৎ পানি জমাট বাইধা যায়, ড্রেনেজ সিস্টেমটা ভালো না। তো সিস্টেম সব ঠিকই করা ছিল, বাট যেহেতু অনেক দিন হয়ে গেছে এই জন্য এই সমস্যাটা হচ্ছে। আমরা মাটি অর্ডার করতেছি, আমরা এই গাছগুলোকে আবার রিপোর্টিং করে দিব। এই সাইডে দেখেন আমাদের সবগুলো ঘুঘু পাখি এই সাইডে থাকে, দেখেন এগুলো কিন্তু বেশি ভিজে নেয়। আর উপর সাইড থেকে যে পানিগুলো পড়ে ওইটার কারণে হচ্ছে পাখিগুলো হালকা ভিজে গেছে, আদারওয়াইজ কিন্তু কোনো সমস্যা নেই। আজকে ছাদে আসার কোনো প্ল্যান ছিল না, বাট চিন্তা করলাম যে বৃষ্টির মধ্যে আপনাদেরকে যদি আমরা দেখাইতে পারি যে আমাদের পাখিগুলো এবং ছাদের পরিবেশটা কীরকম থাকে, তাহলে আপনারা একটা আইডিয়া পাবেন যে আমরা যে এত কষ্ট করে আমাদের উপরে শেডিং নেটটা লাগাইলাম এটা আদৌ কি কোনো কাজে আসে কিনা। এখন আমাদের অনেকগুলো কাজ বাকি আছে, যেমন এটার ভিতরে হচ্ছে আমরা প্ল্যান্টিং করব। তো প্ল্যান্টিং আইডিয়াগুলো আমাদের অলরেডি করা হয়ে গেছে, বাট আমরা এক্সিকিউট করতে পারি না। আজকে প্ল্যান ছিল করার, বাট আজকে যেহেতু বৃষ্টি নামছে, বৃষ্টির মধ্যে এই কাজগুলো করা যাবে না। এখন যদি কোনো গাছ আমি কাটিং করে এখানে লাগাও দিই বৃষ্টির মধ্যে, দেখা যাবে আমার গাছগুলো টিকে নেই, সার্ভাইভ করতে পারেনি। তো কাজটা আরও 2-1 দিন পিছিয়ে গেলেও সমস্যা নাই, যদি আমরা কালকে পারি তো আমরা কালকে করে ফেলবো, আর না হলে হচ্ছে যখনই ভালো ওয়েদার থাকবে তখনই করবো, কারণ কোনো গাছ ক্ষতি করে তো আমাদের কোনো লাভ নেই। তো ভিডিওটা এই পর্যন্তই থাক, ভিডিওটা আর বড় করতেছি না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম যে আমাদের খাঁচার পরিবেশটা কীরকম থাকে বৃষ্টির মধ্যে। দেখেন বাইরের পরিবেশটাও একটু দেখাই আপনাদেরকে। সো অনেক অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে টানা 1 থেকে 2 ঘন্টার মতো বৃষ্টি হইতে পারে। তো দেখা যাক, আশা করি আমাদের পাখিদের কোনো সমস্যা হবে না। জাস্ট আমাদের একটা কাজ করা লাগবে, সেটা হচ্ছে কালকে আমাদের পাখিগুলোকে আমরা চাইলে হচ্ছে তুলসী পাতার যে ওয়াটারটা ওটা দিতে পারি, অথবা ঠান্ডা যাতে না লাগে মধু পানির সাথে মিশে এই জিনিসটা খাওয়াতে পারি, তাহলে কিন্তু পাখিগুলো ফিট থাকবে ইনশাল্লাহ। সো ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সেটা লাইক করবেন, শেয়ার করবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে কালকের ভিডিওতে। টিল দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।